আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Lenevo X1 কার্বন এর একটি ল্যাপটপ ব্যাটারি আপনাদের সামনে রিভিউ করব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে মডেলটি এবং জেনারেশন লেখা আছে এবং লেখা আছে Lenevo অরিজিনাল। তো এটি হচ্ছে বক্সের কোয়ালিটি। বক্সের কোয়ালিটি খুব সুন্দর ছিল। তো আমরা এটি আগে এখন আনবক্স করব। তো আনবক্স করতে গিয়ে টেপটা উঠে গেছে। তো আমরা এবার বক্সটি খুলে দেখি যে ভিতরে কেমন অবস্থায় আছে ব্যাটারিটি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ব্যাটারি, আমরা যেটি অর্ডার করেছিলাম। তো ব্যাটারিটি অনেকটা স্লিম। তো এটি থিকপ্যাডের ব্যাটারি, যার জন্য ব্যাটারিটা অনেকটা স্লিম। তো ব্যাটারিটা একটি ক্যাসিংয়ের মধ্যে সেট করা ছিল এবং ব্যাটারিটি সম্পূর্ণটাই ব্র্যান্ড নিউ ছিল। এই ব্যাটারির পিছনে ব্যাক পলি মারা আছে। তো ব্যাটারির পার্ট হচ্ছে টোটাল দুইটা। ব্যাটারির দুই পাশে দুইটা লিথিয়াম ব্যাটারি অ্যাড করা আছে। তো এখানে ব্যাটারির ডিটেলস দেওয়া আছে। এখানে দেওয়া আছে ব্যাটারিটি হচ্ছে 2700 mAh লিথিয়াম আয়ন ব্যাটারি। আর পেছনে ব্যাক পলি ছিল, আমরা ব্যাক পলিটি উঠিয়ে ফেলবো, ব্যাক পলিটি আমরা রাখবো না। তো এই হচ্ছে ব্যাটারির চেম্বার। এখানে কিন্তু দুইটা চেম্বার আছে, দুইটা চেম্বারে ব্যাটারিটি সংযুক্ত করা আছে এবং প্লাস্টিক কভার দিয়ে সম্পূর্ণটি অ্যাড করা আছে। তো ব্যাটারিটির প্রাইস পড়েছিল আমাদের টোটাল 4800 টাকা ডেলিভারি চার্জ সহকারে। তো এটি ব্যাটারির কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটির ছিল এবং প্রিমিয়াম ছিল। তো দর্শক, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।